প্রতিটি ভ্রমণ শুরু হয় এক অদেখা কৌতূহল থেকে। এক শহরের জীবনের ক্লান্তি পিছনে ফেলে অজানা পথে ছুটে চলা। এবার এক নতুন গল্প শুরু হতে যাচ্ছে। ঢাকায় পৌঁছে কোলাহল পেরিয়ে উঠলাম সায়দাবাদ থেকে পরবর্তী বাসে। গন্তব্য চট্টগ্রাম হয়ে পাহাড় আর সমুদ্র। সেই দিন রাতটা কাটলো রাস্তায়। বাসের ছোট সিটে বসে আমার চোখে ফুটে উঠছিল নতুন দিনের ছবি। মধ্যরাতে কুমিল্লায় এক বিরতি, ছোট্ট রেস্টুরেন্ট। এমন মুহূর্তে বুঝি ভ্রমণ শুধু গন্তব্য নয়, পথের প্রতিটি নক্ষত্র এক গল্প। রাত পেরিয়ে ভোর। যখন চট্টগ্রাম শহরে পৌঁছালাম, সূর্য তখন পাহাড়ের পিছন থেকে উঁকি দিচ্ছে। আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে শহরের রাস্তায়। আর আমি অনুভব করলাম এখন থেকে শুরু আসল ভ্রমণ। আমার প্রথম দিনের গন্তব্য নিঞ্জা ভ্যালি। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে যত উপরে উঠছিলাম, মনে হচ্ছিল আমি পৃথিবী থেকে দূরে চলে যাচ্ছি আর কাছে চলে যাচ্ছি আকাশের। প্রতিটি বাঁকের পর নতুন এক দৃশ্য। সবুজের বুক ছিঁড়ে লুকিয়ে আছে অজস্র গল্প, পাখির ডাক, কৌশল চাদরে মোড়া গাছপালা। প্রকৃতির এই সৌন্দর্যের কাছে দাঁড়িয়ে মানুষ বুঝে যায় আমরা কত ছোট। ঘন্টার পর ঘন্টা ওঠার পর পৌঁছালাম পাহাড়ের শীর্ষে। মিহিনচার চূড়ায় দাঁড়িয়ে চোখ মেলে তাকাতেই মেঘ যেন হাতের মুঠোয়। সেই মুহূর্তেই মন ভরে উঠল এক অদ্ভুত শান্তিতে। রাতের পাহাড় যেন আরও রহস্যময়। দূরের পোকাদের ডাক, বাতাসের শোষ শব্দ আর অন্ধকারের ভেতর হাজার তারা। প্রকৃতির সান্নিধ্যে এমন রাতের স্বাদ শহরের আলোতে কোনোদিনও পাওয়া যাবে না। পরের দিন ভোরে যখন সূর্যের প্রথম আলো মেঘের ভিতর দিয়ে ছড়িয়ে পড়ল, মনে হচ্ছিল পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছি। মেঘগুলো এত কাছে যেন হাত বাড়ালে ছুঁয়ে ফেলব। পাহাড়ের রূপ হৃদয় ছেদিয়ে এবার রওনা দিলাম সমুদ্রের পথে। রাস্তার গল্প, গান আর বন্ধুত্বে ভরা এক নতুন অধ্যায় শুরু হলো। কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। ঢেউয়ের গর্জন, বাতাসে লবণাক্ত গন্ধ, পায়ের নিচে নরম বালু, সব মিলে এক অন্যরকম অনুভূতি। সমুদ্রের জলে ডুবে গিয়ে মনে হচ্ছিল সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে। কিন্তু ভ্রমণ এখানে শেষ নয়। বাইক ভাড়া করে ছুটলাম ইনানি বিচের পথে। রাস্তা ভাঙাচোরা হলেও প্রতিটি বাঁকে এক নতুন দৃশ্য, এক নতুন অভিজ্ঞতা। সময়ের অভাবে শেষ পর্যন্ত মেরিন ড্রাইভে পৌঁছাতে পারিনি, কিন্তু ইনানির পথে সূর্যাস্তের লাল আলো, সেই মুহূর্তের সৌন্দর্য মনে গেঁথে থাকবে চিরদিন। 3 দিনের ভ্রমণ পাহাড়ের সবুজ আর সমুদ্রের নীল রঙের রঙিন হয়ে আমার জীবনের এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে রইল। প্রকৃতি শিখিয়েছে সৌন্দর্য খুঁজে নিতে হয়, ঠিক তেমনই জীবনটাও।